সব ছাউনিও নাই, কিচ্ছু নাই। এত ক্যামেরা তো কাছে কেন? ক্যামেরা দূরে থাকবে, তাহলে গম্বুজ দেখা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক, আশা করি ভালো আছেন। আমি তানজিব অর্ণব অ্যান্ড ওয়েলকাম টু মাই ব্লগ। সো আজকের যা প্ল্যানটা হচ্ছে ঈদ রাইড, স্পেশাল কিছু না, হঠাৎ করে প্ল্যান হয়েছে। সো আমরা ঈদ রাইডে যাচ্ছি, জানি না কই যাচ্ছি, বাট যতটুকু শুনছি যে 300 ফিট দিয়ে যাচ্ছি, হয়তো বা জিন্দা পার্ক যাবো। আর 300 ফিটের ওখানে একটা লেক আছে ছোট, ওখানে গোসল করব। আমি না, মানে আমার বাকি মেম্বার্সগুলা। সো সবাই এখন রেডি। মুগুল আগু পিঙ্ক কালার হেলমেট পরেছে, সবাই রেডি। 4টা বাইক। আমরা কিন্তু পিলিয়ন, আমরা কোনো সময় বাইক নিতে পারি না, এজন্য অনেকে আমাদেরকে খোটা দেয়। তোমার হেলমেট কি নিজের? না, হেলমেট কিন্তু আমার ফ্রেন্ডের। I don't get what I want, I get what I need. Every single day I'm heading off to my dream, and I get everything that I damn well please. I don't give a damn if you all listening to me, cause I run it. I'm the only one that really want it, I'm the only one that's really on it. I'm just being honest, I'm just doing everything I promise, cause I want it bad enough that I'ma make it as an artist. And I know I'm not the smartest, and I know I'm not the largest, but I promise you that I'ma be the one that worked the hardest, cause I promise you that I'm just getting started. And I promise you that my skills are getting sharper, so I'ma get charted. Can't be guarded, nah, I'm the one to get retarded. Get the party started, yeah, get the party started. Yeah, so let me get up on it, yeah. Bitch, you got me fucked up, don't try to stop me now. Me, I don't give a fuck if you got a college degree. Did you learn anything? Really worth anything? 200 grand later and we're not even working. Student loans. কাঞ্চন ব্রিজের সাথে একটা লেক। আশা করি যারা কাঞ্চন ব্রিজে আসছেন বা 300 ফিট আসছেন, তারা সবাই এখানে আসছেন। আসলে প্লেসটা হচ্ছে মন ভালো করার মতো একটা প্লেস। খুব চিল হচ্ছে এবং সবাই চিল করতেছে। আমি মিস করতেছি, কারণ আমার এক্সট্রা কোনো জামা কাপড় নেই, সো গোসল করতে পারতেছি না। ওয়েদারটা খুব জিওস, আর দেখতেই পাচ্ছেন কত মানুষ। আর আমি গোসল করতেছি না, কারণ আমি ব্লগ করতেছি। সো আর বাসা থেকে গোসল করেও আসছি, এই জন্য আমার গোসল করা হচ্ছে না। আমার খুব খারাপ লাগতেছে এটার জন্য। সবাইকে 100 বার বলি যে রেইনকোট কিনতে, আজ রেইনকোট নেই বলে আমরা কোথায় দাঁড়িয়েছি দেখো। ডাবের দোকানের সামনে ডাব বেচতেছি। ডাব বিনামূল্যে ডাব বিতরণ। আসলে বৃষ্টি যে আসবে আমরা জানি, কিন্তু দোষটা আমাদের, আমরা প্রিপারেশন নিয়ে আসি নাই। ঠিক আছে, তো যেটা হয়েই গেল। যাই হোক, 100 টাকা দিয়ে বাইকটা ধুয়েছিলাম, বাট বাইকটা পূর্বের অবস্থায় ফিরে আসলো। এখন আমরা আবার আসছি চটপটি খেতে। আমাদের অনেক ক্ষুধা লাগছে। বাবু, তুমি চটপটি খেতে আসছো? খাবো। আমিও চটপটি খেতে আসছি। সো আমরা এখন চটপটি খাবো।
সাথে চলে আসলাম। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড রাইড সেফ।